हाय फ्रेंड्स, आमी बर्णाली रकमारी रान्ना चैनेले आपनादेर स्वागत। आज आपनादेर साथे शेयर करब बिहारेर प्रसिद्ध खाबार ठेकुआ। सामनेई छठ पुजो और छठ पुजोर प्रधान प्रसाद हलो एई ठेकुआ। आमरा बांगालिराओ अनेके ठेकुआ खेते भीषणই पछंद करी, तबे एई ठेकुआ किभाबे बानानो हय अनेकेई हयतो जानेन ना। ताई खूबই सहज पद्धतिते अल्प समये কিভাবে বাড়িতেই ঠেকুয়া বানিয়ে নেওয়া যায় চলুন সেটাই দেখে নিই। ঠেকুয়া বানানোর জন্য এখানে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এখন এই আটার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া, দিচ্ছি 1 টিস্পুন মৌরি আর 4 টেবিল স্পুন ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ঠেকুয়ার টেস্ট বেশি ভালো আসে আর ঠেকুয়া ভালো খাস্তাও হয়। এবার এই সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যে পাত্রে মেপে আটা দেবেন ওই পাত্রেরই ঠিক অর্ধেক পরিমাণ সুজি, চিনি আর নারকেল ব্যবহার করবেন, তবেই ঠেকুয়া হবে একদম পারফেক্ট। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা মিশ্রণটা এইভাবে হাতে মুঠো করে দেখবেন, যদি এইরকম দলা পেকে যায় আর একটু চাপ দিলেই ঝুরঝুর করে বালির মতো পড়ে যায়, তাহলেই বুঝবেন যে এর মধ্যে ময়ান দেওয়া ঠিক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা শক্ত ডো বানিয়ে নেব। একসাথে কিন্তু খুব বেশি জল দেওয়া চলবে না। প্রথমে সামান্য জল দিলাম, একটু মেখে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, আর আমি জল দেব না। এই যে এইরকম একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। ডো যত শক্ত করে মাখবেন ঠেকুয়াগুলো ততই সুন্দর হবে। এবার ঠেকুয়াগুলো বানিয়ে নেব। আজ আমি ছাঁচ ছাড়াই ঠেকুয়া বানিয়ে দেখাবো। সেই জন্য প্রথমে ডোয়ের অল্প অংশ নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে নিচ্ছি, তারপর 2 হাতের তালুর সাহায্যে ভালোভাবে গোল করে নিচ্ছি। এবার হালকা প্রেস দিয়ে চ্যাপ্টা করে দিচ্ছি। এরপর এর ওপরের অংশ একটু সরু করে দিচ্ছি। তারপর একটা টুথপিকের সাহায্যে এইভাবে পাতার মতো ডিজাইন করে দিচ্ছি। আমি আরও একটা ঠেকুয়া বানিয়ে দেখাচ্ছি। একইভাবে ডোয়ের থেকে অল্প অংশ নিয়ে প্রথমে চেপে চেপে একটু মসৃণ করে নিচ্ছি। এবার 2 হাতের তালুর সাহায্যে গোল করে নেওয়ার পর চ্যাপ্টা করে দিলাম। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুলের মতো ডিজাইন করে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের ঠেকুয়া বানাতে পারেন। এই যে সব ঠেকুয়াগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। সেই জন্য ফ্রাইং প্যানে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার এক এক করে এর মধ্যে ঠেকুয়াগুলো দিয়ে দিচ্ছি।
তবে খেয়াল রাখবেন তেলটা যেন খুব বেশি গরম না থাকে। এই যে এরকম হালকা গরম অবস্থাতেই ঠেকুয়াগুলো দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ পর ঠেকুয়াগুলো একবার উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে ঠেকুয়াগুলো ভালো খাস্তা হয় আর ভেতরটাও কাঁচা থাকে না। তবে গরম অবস্থায় এগুলো একটু নরম থাকে, ঠান্ডা হলে এগুলো খাস্তাও মুচমুচে হয়। ঠেকুয়াগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি ঠেকুয়াগুলো ভেজে নেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ছট পুজোর স্পেশাল চিনির ঠেকুয়া। এগুলো খেতে ভীষণই সুন্দর লাগে আর বানানো খুব সহজ। তাই ছট পুজোর প্রসাদ এই ঠেকুয়া যারা কখনো খাননি তারাও বাড়িতে খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারবেন। এবার একটা ঠেকুয়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর খাস্তা আর মুচমুচে হয়েছে। আর এই ঠেকুয়াগুলো আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে 1 মাস পর্যন্ত ভালো থাকবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। থ্যাংক ইউ।